হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব এটি মোটরসাইকেল ডায়াগনোসিস কেবল। এটা ইয়ামাহার জন্য মাল্টি কেবল। এটা হচ্ছে ওবিডি, যে কোনো ডায়াগনোসিস স্ক্যানার, ব্লুটুথ, ওয়াইফাই, এই টাইপের যতগুলো আছে যে কোনো স্ক্যানার বা প্রফেশনাল সবগুলো এটা দিয়ে সাপোর্ট করবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা ইউজ করতেছি। এই যে দেখেন, যে কোনো ডায়াগনোসিস স্ক্যানার এটাতে ঢুকে যাবে। আর এখানে দেখেন, এটা হচ্ছে 6 পিন। এটা হুন্ডা আর ইয়ামাহা 6 পিন। তবে কিছু কিছু হুন্ডা মডেলও এটা সাপোর্ট করে এবং অন্যান্য কিছু ব্র্যান্ড আছে সেগুলোতে সাপোর্ট করে। এটা হচ্ছে ভিতরে 6টা পিন আছে। এটা হচ্ছে 4 পিন। এটা ওই আমার বিভিন্ন মডেলের জন্য। আর এটা হচ্ছে 3 পিন। অর্থাৎ ইয়ামাহার যতগুলো বাইক আছে এই হয়তো 3 পিন, নাহলে 4 পিন, 6 পিন। তো ইয়ামাহার জন্য এটা বেস্ট মাল্টি কেবল বলা যেতে পারে। তো আপনারা যারা প্রফেশনাল বা পার্সোনাল বাইক স্ক্যান করতে চান, এই ধরনের একটা স্ক্যানার কিনে, এই ধরনের কেবল কিনে আপনারা এটা ইউজ করতে পারেন। বিশেষ করে মেকানিক ভাইয়েরা এটা করতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এই ধরনের যে ব্লুটুথ, ওয়াইফাই বা ইএলএম যেগুলো আছে, এগুলো দিয়ে সব ধরনের গাড়ি কিন্তু সাপোর্ট করবে না। ওগুলো গাড়ির প্রোটোকল অনুযায়ী। তবে কিছু কিছু বেশিরভাগই সাপোর্ট করবে, তো কিছু কিছু মডেল সাপোর্ট নাও করতে পারে। তো আজকের মতো এতটুকুই। আগামীতে দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।